হ্যালো ফ্রেন্ডস, আমি সাবিয়া ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফলের জন্য প্রচুর ট্রিটমেন্ট করেছো, হেয়ার অয়েলে হেয়ার স্পা ট্রিটমেন্ট, অনেক কিছুই করেছো, বাট হেয়ার ফলের প্রবলেম থেকে মুক্তি পাচ্ছ না। তো আর চিন্তা নেই, আমি নিয়ে এসেছি ওরিফ্লেমের লাভ নেচার নারিশিং হেয়ার অয়েল, পিওর কোকোনাট অয়েল, এবং তার সঙ্গে আছে লাভ নেচারের হট অয়েল। এই দুটি যদি একসঙ্গে ইউজ করা যায়, 3 সপ্তাহের মধ্যে কিন্তু হেয়ার ফল থেকে তোমরা মুক্তি পাবে। তার সঙ্গে কিন্তু নূতন বেবি হেয়ার গ্রোথ করবে। তোমরা যারা যারা চাইছো ওরিফ্লেমের এই হেয়ার অয়েল এবং হট অয়েলটি আমার কাছ থেকে নিতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। থ্যাঙ্কস ফর ওয়াচিং।